কৃত্তিবাসী রামায়ণ আজ দ্বিতীয় পর্ব। জয় শ্রীরাম। ব্রহ্মা বলেন, শুনো নারদ তপোধন, যে কহিল মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মাস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে ৬০,০০০ বৎসর। এক নাম জপে এক স্থানে এক আসনে, সর্বাঙ্গ খাইল বল্মীকের কীটগণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল শোষর, হইল কণ্ঠকুশ তাহারও উপর। খাইল সকল মাংস অস্থিমাত্র থাকে, বল্মীকের মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্ত ৬০,০০০ বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মনুষ্য নাহিক কিন্তু রাম নাম হয়। রাম নাম শুনে মাত্র পিণ্ডের ভেতর, জানিল ইহার মধ্যে আছেন মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, ৭ দিন বৃষ্টি করো পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারে আহ্বান, পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইলে তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে, তব নাম রত্নাকর ছিল, আজি হইতে তব নাম বাল্মীকি হইল। বল্মীকিতে ছিলা যেই তেই এ বিধান, ৭ কাণ্ড কর গিয়া রামেরও পুরাণ। যেই রাম হইতে হইলা পবিত্র, সেই গ্রন্থ রচ গিয়া রামেরও চরিত্র। জোর হাতে বলে মুনি ব্রহ্মা বিদ্যমান, কেমন হইবে গ্রন্থ কেমন পুরাণ। কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি, শুনিয়া বিধাতা তারে কহেন আপনি। সরস্বতী রহিলেন তোমার জিহ্বাতে, হইবে কবিতা রাশি তোমারও মুখেতে। শ্লোক ছন্দে তুমি যেবা করিবে পুরাণ, জন্মিয়া সে সব কর্ম করিবেন রাম। এত বলি ব্রহ্মা গেল আপন ভুবন, আদি কাণ্ডগান কৃত্তিবাস বিচক্ষণ। এরপর নারদ কর্তৃক বাল্মীকিকে রামায়ণ রচনার আভাস প্রদান। একদিন সে বাল্মীকি সরোবর কূলে, রাম নাম জপেন বসিয়া বৃক্ষ মূলে। ক্রঞ্চ ক্রঞ্চি বসিয়া আছিল বৃক্ষ ডালে, এক ব্যাধ ৮০ পক্ষী বিন্ধিলেক নলে। বিন্ধিলেক ব্যাধ পক্ষী শৃঙ্গারের কালে, ব্যাকুল হইয়া পড়ে বাল্মীকির কোলে। রামে সরি বলে মুনি কানে দিয়া হাত, জীব হত্যা কইলে পাপী আমারও সাক্ষাৎ। শৃঙ্গারে মারিলে পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ট নারকি তুই নাহি কোনো ধর্ম। বিনা অপরাধে হিংসা কর পক্ষী জাতি, বুঝিলাম তোমার নরকে হবে স্থিতি। এতেকে বলিয়া মুনি শাপ দিল তাকে, সেই শোকে এই শ্লোক নিঃসরিল মুখে। শোক হইতে শ্লোকের হইল উপাদান, মা নিষাদ বলিয়া তাহার উপাখ্যান। মা নিষাদ প্রতিষ্ঠং তমগমঃ স্বস্বতী স্বমঃ, ইয়ৎ ক্রঞ্চ মিথুনাৎ একমবধি কামমহিতুম। ৪ পদ ছন্দমুনি লিখিলেক পাতে, লিখিয়া আপনি মূল না পারে বুঝিতে। ভরদ্বাজ সন্নিধানে করিল গমন, গুরু শিষ্য বসিয়া আছেন ২ জন। ব্রহ্মা পাঠাইয়া দিল তথা নারদেরে, বাল্মীকিরে উপদেশ করিবার তরে। যেখানে বাল্মীকি মুনি ভাবেন বসিয়া, সেখানে নারদ মুনি উত্তরিল গিয়া। নারদে দেখিয়া মুনি সম্ভ্রমে উঠিল, দণ্ডবৎ করিয়া আসন তাড়ি দিল। সেই শ্লোক শুনাইল মুনি নারদেরে, নারদ করিয়া অর্থ বুঝাইল তাহারে। এই শ্লোক ছন্দে তুমি কর রামায়ণ, উপদেশ কহি জানি তুমি সে ভাজন। সূর্যবংশে দশরথ হবে নরপতি, রাবণ বধিতে জন্মিবেন লক্ষ্মীপতি। শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন, ৩ গর্ভে জন্মিবেন এই ৪ জন। সীতাদেবী জন্মিবেন জনকের ঘরে, ধনুর্বঙ্গপণে তার বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাইবেন বন, সঙ্গেতে যাবেন তার জানকী লক্ষণ। সীতারে হারিয়া লবে লঙ্কার রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তারে দিবে রাজ্যভার, সুগ্রীবে করিয়া দিবে সীতারও উদ্ধার। ১০ মুণ্ড ২০ হাত মারিয়া রাবণ, অযোধ্যায় রাজা হইবেন নারায়ণ। কহিবেন অগস্ত্য রাবণ দিগ্বিজয়, পুনরায় সীতাকে বর্জিবে মহাশয়।
পঞ্চমাস গর্ভবতী সীতারে গোপনে, লক্ষণ রাখিবে তারে তব তপ বনে। লবকুশ নামে হবে সীতার নন্দন, উভয়ে শিখাবে তুমি বেদ রামায়ণ। 11 সহস্র বর্ষ পালিবেন খ্যাতি, পুত্রের রাজ্য দিয়া স্বর্গে করিবেন গতি। জন্ম হইতে কহিলাম স্বর্গ আরোহণ, জন্মিয়া করিবে ইহা প্রভু নারায়ণ। এত বলি নারদ গেলেন স্বর্গবাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কীর্তিবাস। চন্দ্রবংশের উপাখ্যান। সাগর মন্থনে চন্দ্র হইল উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধ অতি ধন্য। পুরুষুচ নামে হইল তাহার নন্দন, তার পুত্র সত্যাবর্ত জানে সর্বজন। স্বর্গ নামে তাহার হইল এক সুত, হইল তাহার পুত্র শ্বেত নাম জুত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তারে মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহারও কোঙর। সৃষ্টি রক্ষা হেতু ধাতা চিন্তিয়া অন্তরে, করিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কীর্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিল কবিবর। সূর্যবংশের উপাখ্যান ও মানধাত্তার জন্মবিবরণ। আদি পুরুষ নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র 3 জন। 3 পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মুনিপুত্রে নারদ সেয়ানি, তাহারে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গাই বাজাই নারদ মুনি বেনু, তাহাতে জন্মিল কন্যা নাম হইল ভানু। তাহারে বিবাহ দিল জামদগ্নাবরে, এক অংশে জন্মিলেন বিষ্ণু তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পরিলেখ বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরিচ। মরিচের নন্দন কশ্যপ নাম ধরে, তার পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম তার, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র অতিশে সুঠাম, হইল তাহার পুত্র যুবনাশ্য নাম। যুবনাশ্য হইল রাজা অযোধ্যা নগরে, বিবাহ করিতে গেল কন্দকের ঘরে। কালনিমি নামে কন্যা কন্দক রাজার, বিবাহ করিল যুবনাশ্য গুণাধার। বিবাহ করিল মাত্র সম্ভোগ না করে, লজ্জা ঘুচাইয়া কন্যা বলিল বাপেরে। বিশেষ জানিয়া সে কন্দক মহাপতি, অভিশাপ করিলেন জামাতার প্রতি। তপস্যা করিয়া যবে আইল ভূপতি, প্রণতি করিয়া দিজে মাগিল সন্ততি। আশীর্বাদ করো মম হৌক নন্দন, শুনিয়া ঈষৎ হাসি কহে দ্বিজগণ। পত্নী সহ তোমার নাহিক দর্শন, কেমনে বলিব তব হৌক নন্দন। এক যুক্তি করো রাজা যদি লয় মন, যজ্ঞ করো তবে রাজা হইবে নন্দন। যজ্ঞ জল করাইবা রানীকে ভক্ষণ, হইবে তোমার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করি জল রাজা রাখে নিজ ঘরে, শয়ন করিল রাজা খাটেরও উপরে। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর, জল আনি বলি রাজা হইল কাতর। তৃষ্ণায় পীড়িত রাজা আকুল হইল, পুংসবন জল ছিল মুখেতে ঢালিল। প্রভাতে প্রকাশ হইল সূর্যের কিরণ, জল আনো বলি ডাকে যতেকো ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন, রাত্রিকালে জল আমি করেছি ভক্ষণ। এই কথা শুনিয়া বলে যত মহামতি, রাত্রিকালে জল খাইলে হবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তাহারে লাগিল, যুবনাশ্য মহারাজ গর্ভবতী হইল। 10 মাস গর্ভপূর্ণ হইল রাজার, বাহির হইল পেট চিরিয়া কুমার। নৃপতি ত্যাজিল প্রাণ পেয়ে বড় ব্যথা, আসিয়া বিধাতা নাম রাখিল মানধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মানধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কীর্তিবাস পণ্ডিতের কবিত সুঠাম, আদিকাণ্ডে গান মানধাতার উপাখ্যান। সূর্যবংশ নির্বংশ ও হারিতের অযোধ্যায় রাজ্যাভিষেক। মানধাত্তার তনয় হইল মুচুকন্দ, সমর পাইলে তার হৃদয়ে আনন্দ। তাহার তনয় নামে পৃথুনিপবর, যার রথচক্রে হইল 7টি সাগর। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ নারদে কইল রথের সারথি। শর্তাবর্ত নামে তার হইল কুমার, আর্যাবর্ত নামে পুত্র হইল তাহার। ভরত তাহার পুত্র অতি বলবান, যাহা হইতে উপজিল ভারত পুরাণ। জন্মিল তাহার পুত্র নামেতে ভূধর,
খাণ্ড নামে তার পুত্র অতি ধনুর্ধর। খাণ্ডের হইল পুত্র দণ্ড নাম ধরে, প্রজার ওপরে নানা অত্যাচার করে। সব প্রজা কহিলেন রাজার গোচর, তব পুত্র হেতু ছাড়ি অযোধ্যা নগর। একথা শুনিয়া খাণ্ড বিষাদিত মন, পুত্রের বিবাহ রাজা দিল ততক্ষণ। পরে পাঠাইল রাজা দণ্ডের কাননে, প্রবেশ করিল দণ্ড সেই মহাবনে। কানন মধ্যেতে গিয়া দণ্ড নিপবর, বসাইল দণ্ডারণ্য বলিয়া নগর। তাহাতে বসতি করে শুক্র মণিবর, পরিবারে দণ্ড নিত্য যায় তার ঘর। একদিন শুক্র গেল তপস্যা করিতে, হেনকালে দণ্ড রাজা গেলেন পড়িতে। শুক্র কন্যা অব্জা যায় পুষ্প আহরণে, দণ্ড তারে বলে মোরে তোষ আলিঙ্গনে। অব্জা বলে শোনো রাজা কহি তব ঠাঁই, পিতৃশিষ্য তুমি তো সম্বন্ধে হও ভাই। বিবাহ করিতে যদি লয় তব মন, পিতৃবিদ্য মানে তবে কর নিবেদন। রাজা বলে একথাই স্থির নহে মন, পাছে বিবাহ হবে আগে দেহ আলিঙ্গন। গুরুকন্যা বলি রাজা না করে বিচার, পুষ্প বাটিকাতে তারে করে বলাৎকার। প্রথম যুবক রাজা যুবতী মিলন, নখাঘাতে রক্তপাত হইল ততক্ষণ। তপস্যা করিয়া মুনি আইলেন ঘরে, আসন সলিল অব্জা দিল জনকেরে। দিনান্তে অভুক্ত মুনি পড়ে কলে বরে, কন্যারে দেখিয়া মুনি কুপিল অন্তরে। মুনি বলে অব্জা কন্যা দেখিয়ে কেমন, সর্বাঙ্গে তোমারে দেখি শৃঙ্গার লক্ষণ। লজ্জা ঘুচাইয়া কন্যা কহে তার পাশ, তব শিষ্য দণ্ড রাজা কইল জাতি নাশ। এই কথা শুনিয়া কুপিত মুনিবর, দণ্ডক বলিয়া মুনি ডাকিল সত্তর। পুঁথি কাঁখে করি দণ্ড আইসে পরিবারে, দণ্ডের দেখিয়া মুনি কহিল তাহারে, পড়াইয়া তোমারে যে দিয়াছি চেতনা, ভালো তার দিলে আজি গুরুরও দক্ষিণা। এমন কুপুত্র যার জনমে বংশেতে, নির্বংশ হউক খাণ্ডু রাজা এ জগতে। উপদিষ্টে চাহিলেন তখনই মহারিষি, রাজ্য শুদ্ধ হইল সে খাণ্ড ভস্য রাশি। অযোধ্যাতে খাণ্ড রাজা ছাড়িল জীবন, নির্বংশ হইল সূর্য বংশেরও রাজন। অযোধ্যাতে রাজা হইল বশিষ্ঠ ব্রাহ্মণ, পুত্রের সমান করি পালে প্রজাগণ। মুনি বলে জপ তপ সব নষ্ট কইনু, মিছা রাজ্য করিয়ায়ে জন্ম গঙাইনু। ধ্যান করি জানিলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, হইবে অব্জার এক উত্তম নন্দন। যেই কালে অব্জা কন্যা ঋতুমতি ছিল, দণ্ড রাজা বলাৎকার তখনই করিল। ধ্যানে জানি বশিষ্ঠ কহেন শুক্রপতি, শীঘ্র পাঠাইয়া দেহ রাজা হবে নাতি। তথ্য শুনি শুক্রমুনি হইল হৃষ্টমন, কন্যা পাঠাইবার শয্যা করিলা তখন। অব্জাকে পাঠান শীঘ্র অযোধ্যা নগর, অব্জার হইল এক অপূর্ব কোঙর। হরণে হইল তার নাম যে হারিত, মুনি তারে আশিস করিল যথোচিত। দিনে দিনে বাড়িল যেমন শশধর, 6 মাস মধ্যে অন্ন দিল মুনিবর। 1 বৎসরের হইল রাজার কোঙর, বসাইয়া লয়ে সিংহাসনেরও ওপর। হারিত বলেন মাতা করি নিবেদন, অল্পকালে বিধবা হইলা কি কারণ। এই কথা শুনি রানী কহিল নিশ্চয়, তোমার বাপের সঙ্গে বিবাহ না হয়। তব পিতা আমারে করিল বলাৎকার, মম পিতা কইল তব পিতারও সংহার। কীর্তিবাস পণ্ডিতের রামায়ণ গান, আদিকাণ্ড গাইল দণ্ডক উপাখ্যান। রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। হারিতের পুত্র হরিবীজ নাম ধরে, হরিবীজ রাজা হইল অযোধ্যা নগরে। পরবধূ হরি হরিবীজ রাজ্য করে, তার পুত্র খ্যাত হরিশ্চন্দ্র চরাচরে। হরিশ্চন্দ্রে সমর্পণ করি সর্বদেশে, স্বরূপ গঙ্গাতে রাজ্য করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রের সমান পালে অযোধ্যার প্রজা। সোমদত্ত রাজকন্যা তার নাম শৈবা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতিভব্যা। সুন্দরী পাইয়া রাজা অন্তরে উল্লাস, তাহার হইল পুত্র নাম রুহিদাস। সুখে রাজ্য করে রাজা হরিশ্চন্দ্র মহিপতি, ইন্দ্রে লইয়া কিছু শুনহ সম্প্রতি। একদিন সভাতে বসিলা সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথমা যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারা তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চ কন্যারও উপর। যৌবন গর্বিতা তোরা হয়েছিস মনে, বদ্ধ হয়ে থাকো বিশ্বামিত্র তপবনে। চরণে ধরিয়া কন্যা করো এ ক্রন্দন, কতকালে হবে বলো সা বিমোচন। ইন্দ্র বলে বন্দিরূপে থাকো তপবনে,
মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র পরশনে। নিত্য সে রূপসী পুষ্প করে আহরণ, ডাল ভাঙে ফুল তোলে কে করে বারণ। শিষ্যসহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙা গাছ সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙে যেই জন, আইলে লাগিবে কালী লতার বন্ধন। এত বলি সাপ দিল মুনিবর তারে, প্রভাতে আসিল কন্যা পুষ্প তুলিবারে। যেই কালে কন্যা আসি ডালে হাত দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যা দেখি ভাবিতে লাগিল রুষ্ট মনে। অনেক প্রকারে তারে করয়ে ভৎসন, যথাস্থানে মুনিবর করিল গমন। হেনকালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন। মৃগনা পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হন নানা স্থানে করিয়া ভ্রমণ। মনস্তাপ পাইয়া বসিল তরুতলে, কন্যা ডাকে উচ্চৈস্বরে হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া গেল রাজা তপবনে, স্পর্শমাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজনে। আশ্চর্য দেখিয়া হরিশ্চন্দ্র যশোধন, সৈন্যসহ নিজ রাজ্যে করিল গমন। প্রাতকালে আইলেন গাধীর নন্দন, কন্যাগণে না দেখি দুঃখিত হইল মন। আমি যে বাঁধিনু মুক্ত কইল কঞ্জন, সর্বনাশ হইল তার সংশয় জীবন। ধ্যান করি জানিলেন গাধীর নন্দন, হরিশ্চন্দ্র ছাড়াইয়া দিল কন্যাগণ। মুনি ক্রোধ করিয়া যে চলিলা সত্তর, উত্তরিল গিয়া মুনি রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল অভ্যর্থন, আইস বলিয়া দিল বসিতে আসন। সফল হইল গৃহ সফল জীবন, মোর গৃহে আইলে হে গাধীর নন্দন। জ্বলন্ত অনল সম বলে তপোধন, কন্যাগণে বান্ধিনু ছাড়িলে কি কারণ। রাজা বলে কন্যা মোরে কইল আমন্ত্রণ, মিথ্যা না বলিব প্রভু করেছি মোচন। দান পুণ্য করি প্রভু তুষি যে ব্রাহ্মণ, আমাপতি ক্রোধ কেন কর তপোধন। একথা শুনিয়া কহে গাধীর কুমার, দান পুণ্য কর বলে কর অহংকার। কি দান করিবে তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিৎ দান দেহ তো রাজন। রাজা বলে গৃহধর্ম সফল জীবন, মোর দান লবে প্রভু গাধীর নন্দন। যাহা চাহ তাহা দিব না করিব আন, নানা দানে গোসাই রাখিব তব মান। মুনি বলে দেহদান যদ্যপি রাজন, অগ্রেতে করহ তুমি সত্য নির্বন্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিয়া ছন্দ, মৃগবন্দী হইল যেন না বুঝিয়া ফন্দ। মুনি বলে দেখো সকল দেবগণ, রাজা করিবেন মম সত্যের পালন। মুনি বলে দিব্যে যদি করেছ অন্তরে, রাজন পৃথিবী দান করহ আমারে। দানের করিল রাজা অতি পরিপাটি, হাতে করি আনিলেন 3 তলা মাটি। ভূদান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধাযুত, স্বস্তি স্বস্তি বলিয়া লইল গাধী সুত। মুনি বলে দিলে দান পাইনু এখন, দানের দক্ষিণা রাজা আনহ কাঞ্চন। রাজা বলে দক্ষিণাতে না করিও ঘৃণা, দানের দক্ষিণা দিব 7 কোটি সোনা। মুনি বলে বিলম্বে নাহিক প্রয়োজন, 7 কোটি কাঞ্চন করহ সমর্পণ। ভূপতি করে না আজ্ঞা ভাণ্ডারীর প্রতি, আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্র গতি। দৃঢ় করি বলে মুনি গাধীর কুমার, ভাণ্ডারী উপর তব কিবা অধিকার। সকল পৃথিবী দান করিলে আমারে, ভাণ্ডারী কাহার ধন দিবেক তোমারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, আপনা আপনি করিলাম সর্বনাশ। মুনি বলে ভূপতি মজিলে অহংকারে, পৃথিবী ছাড়িয়া তুমি যাহ স্থানান্তরে। পাত্রমিত্র সবে বলে করি জোর পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে খুঁটি একখানি। সূচগ্র খননে যত উঠে বসুমতি, উহাকে না দেয় বিশ্বামিত্র মহামতি। পাত্রমিত্র বলে শোনো গাধীর তনয়, কোথায় বসিবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। এত শুনি ক্রোধ করি বলে মহাঋষি, পৃথিবীর বহির্ভাগে আছে বারাণসী। শৈবা নারী আর নিজ পুত্র রুহিদাস,
তিনজন যাও করিতে কাশী বাস। বিশ্বামিত্র বাক্য শুনি সূর্য বংশধন, দ্বারাপুত্র সহকাশী করিল গমন। মুনি বলে শোনো রাজা আমারও বচন, দিয়া যাহ 7 কোটি আমাকে কাঞ্চন। রাজা বলে গোসাই না করিবেন ঘৃণা, কিছুদিন পরে দেব 7 কোটি সোনা। তিনজন পথে রাজা বাহিয়া চলিল, পথ আগুলিয়া মুনি কহিতে লাগিল। মোর কথা শোনো হরিশ্চন্দ্র যশোধন, আগে দেহ 7 কোটি আমারে কাঞ্চন। শৈবার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া শোধিব আমি ব্রাহ্মণের সোনা। শৈবা বলে শোনো প্রভু নিবেদিত মারে, বিক্রয় করহ হাট মধ্যেতে আমারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতরে, দাসী কিন বলিয়া ডাকিল উচ্চ স্বরে। এক বিপ্র ছিল সে পণ্ডিত সাধুজন, ছিল তার একটি দাসীরও প্রয়োজন। ব্রাহ্মণ বলেন ওহে পুরুষ রতন, লইবে দাসীর মূল্য কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চাই 4 কোটি সোনা। একথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, 4 কোটি স্বর্ণ দিয়া শৈবারে কিনিল। দাসী লয়া নিজ যায় আপনার বাস, মায়ের কাপড় ধরি কাঁদে রুহি দাস। অঞ্চল ধরিয়া পুত্র যাই করা গড়ি, ছাড়ো ছাড়ো বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈবা বলে গোসাই করি গো নিবেদন, বিনাপনে কিনহ আমার এ নন্দন। শুনিয়া কহিল বিপ্র হইয়া বাতুল, 2 জনে তরে কোথা পাব তণ্ডুল। শৈবা বলে তুমি অন্ন দিবে যে আমাকে, তাহাই ভক্ষণ করাইব এ বালকে। ব্রাহ্মণ বলেন ক্রোধে হইয়া বাতুল, দিন প্রতি 1 সের পাইবে তণ্ডুল। দাসী কিনি বিপ্র যায় আপনার স্থানে, স্বর্ণ লয়ে গেল রাজা মুনিবিদ্য মানে। অতি অল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, অল্প জ্ঞান কর হরিশ্চন্দ্র হে রাজন। 7 কোটি লব ঘাটি নহে 7 রুটি, বিশ্বামিত্রে অবজ্ঞানা কর মহামতি। একথা শুনিয়া মহা প্রমাদ ভাবিল, শিরে হাত দিয়া রাজা হাটে চলি গেল। হাটখানি বইসে বারাণসীর গোচরে, তৃণবান্ধি সাঁধাইল হাটের ভিতরে। নফর কিনিবে বলি ডাকে উচ্চ স্বরে, কালু নামে হারি এক ছিল সে নগরে। সে বলে আমার কর্ম আছে তো নফরে, চাহি 1 নফর শুকুর রাখিবারে। একথা শুনিয়া রাজা বলিছে বচন, আমি যাহা কহি তাহা করিবে পালন। কালু বলে শোনো হে পুরুষ রতন, আপনার মূল্য লবে কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণ লব 3 কোটি মূল্য আপনার। একথা শুনিয়া কালু বিলম্বনা হইল, 3 কোটি স্বর্ণ দিয়া নফর কিনিল। 7 কোটি সোনা নিয়া দিল মুনি বরে, ধন পেয়ে মুনি গেল অযোধ্যা নগরে। কালু বলে শোনো হে পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। প্রবন্ধ করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়েতে রাখিল। কতবা ডাকিবে হরিশ্চন্দ্র নাম ধরে, কখনো বলিল হরি কখনো বা হরে। নফর লইয়া কালু যাই নিজ বাস, হরিশ্চন্দ্র ঘুচাইয়া হইল হরিদাস। হরিদাস বলে প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মোরে না দেবে কখন। কালু বলে হরিদাস বলি তোর তরে, শুকুরের পাল রাখো বারাণসীপুরে। বারাণসী তীরে যত মরা দাহ হয়, 50 কাহন লহ প্রত্যেক মরাই। সঁপিয়া কর্তব্য কর্ম হারি গেল ঘরে, ডাকিয়া আনিল রাজা সকল শুকুরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, মোর এক কথা শুনো শুকুরের পাল। দান পুণ্য করিনু দক্ষিণ হস্তখানে, তোমাদের মলমূত্র মুছিব কেমনে। 1 সত্য পালিবে হে সকল শুকুরে, মলমূত্র পরিত্যাগ করিও অন্তরে। পালিল রাজার বাক্য সকল শুকুরে, মলমূত্র পরিত্যাগ করিল অন্তরে। ভুজুটি চুল বাঁধে রাজা উচ্চ করি, বারাণসী তীরে নিত্য করে দৌড়াদৌড়ি। রাজচিহ্ন রাজার সকল দূরে গেল, পাটনির বেশ রাজা তখনই ধরিল। শৈবা রহিলেন হেতা ব্রাহ্মণের ঘরে, 1 সের তণ্ডুল ব্রাহ্মণ দেন তারে। 3 পোয়া রুহিদাস খাই 3 বারে, 1 পোয়া খান শৈবা ব্রাহ্মণ আগারে।
বিপ্র বলে, শোনো শৈবা আমার বচন, খাইল তোমার ভাগ তোমার নন্দন। কালী হইতে আমি যে করিব দেবার্চন, তব পুত্রে ফুল হেতু পাঠাইব বন। পুষ্প আহরণে যাক বালক তোমার, বাড়াইয়া দিব তো তণ্ডুল কিছু আর। শৈবা বলে, যেই আজ্ঞা করিবা যখন, সেই আজ্ঞা পালিবেক আমার নন্দন। স্বর্ণ সাজি লইল হাতে সুবর্ণ আকরি, বিশ্বামিত্র তপবনে যাই রড়ারড়ি। ডাল ভাঙে ফুল তোলে আপনার মনে, একদিন এলো মুনি সেবন ভ্রমণে। ডাল ভাঙা দেখিয়া কুপিল মুনি মনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল তখন, পুষ্পার্থে আইসে হরিশ্চন্দ্র নন্দন। বিপ্রঘরে জননী হাড়ির ঘরে বাপ, কাল যদি আসে তার বুকে খাবে সাপ। এত বলি সাপ দিল ক্রোধে তপোধন, রাত্রিকালে হেতা শৈবা দেখিছে স্বপন। প্রাতকালে প্রকাশিত সূর্যেরও কিরণ, তুলিতে কুসুম যায় রাজার নন্দন। তপবনে রাজার কুমার যবে চলে, হেনকালে শৈবা তারে চুলে ধরে বলে, না যাইও তুলিতে কুসুম তপবন, নিতান্ত করিবে তোরে ভুজঙ্গে দংশন। রুহিদাস বলে, মাতা যদি থাকি ঘরে, দুর্মুখ ব্রাহ্মণ অন্ন না দেবে তোমারে। কৃতিপুত্র করে মাতা পিতারও পালন, খাইয়া তোমার অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়েরও বচন, কুসুম তুলিতে যায় রাজার নন্দন। রহিদাস প্রবেশিল সেই তপবনে, নানা জাতি পুষ্প তুলে যাহালয় মনে। জাতিজুথি মল্লিকাদি তুলিল রঙ্গন, গন্ধরাজ পারিজাত শিউলি কাঞ্চন। অশোক কিংসুক জবা অতসী কেশর, গোলাপ আকন্দ তোলে বকুল টগর। অবশেষে শ্রীফলে আকরি ভিজাইল, ডালেতে আছিল সাপ বুকেতে দংশিল। সর্বাঙ্গেতে শিশুর বেরিল বিষ জাল, ঘুমেতে পড়িল শিশু মুখে ভাঙে লাল। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর, তবু সে রাজার পুত্র না আইসে ঘর। বিলম্ব দেখিয়া তবে কহিছে ব্রাহ্মণ, এখন না আসে কবে হবে দেবার্চন। শৈবা বলে, প্রভু এই করি নিবেদন, আপনি দেখিয়া আসি কোথা সে নন্দন। তনয়ে দেখিতে শৈবা করিল গমন, বিশ্বামিত্র তপবনে দিল দর্শন। তপবনে চাহিয়া বেড়াই বালকেরে, দেখে বৃক্ষ তলে পড়ে আপন কুমারে। পুত্রকে দেখিয়া শৈবা পড়িল ভূতলে, যেমন কলার গাছ ভাঙে ডালে মূলে। পুত্র কোলে লয়ে শৈবা করিছে ক্রন্দন, কোথা গেলে পুত্র মোর রুহিত নন্দন। কোথা গেলে ওহে হরিশ্চন্দ্র যশোধন, আসিয়া দেখো তব মরিল নন্দন। ধর্ম করিবারে দুঃখ দিল নারায়ণ, অগ্নিতে পুড়িয়া আজি ত্যাজিব জীবন। পুত্র কোলে করি শৈবা করিছে ক্রন্দন, এমন নাহি যে দেয় প্রবোধ বচন। পুত্র কোলে করি শৈবা করিছে গমন, পলাইয়া গেল বলি ভাবিছে ওই ব্রাহ্মণ। পুত্র কোলে করি শৈবা ছাড়িল নিঃশ্বাস, কাঁদিতে কাঁদিতে কহে ব্রাহ্মণের পাশ। নিবেদন করি শুনো যতেক ব্রাহ্মণে, কেমনে বাঁচিবে পুত্র বাঁচিব কেমনে। বিনা পুত্র প্রাণ রাখা হবে মোর দায়, প্রাণদান দেহ দিজ করিয়া কৃপায়। পরানো পুতুলি মোর অঞ্চলের ধন, বাঁচিব না প্রাণে দিজ বিনায়ে রতন। শুনিয়া প্রবোধ বাক্য কহে দ্বিজগণ, সর্পের দংশনে প্রাণ ছাড়িল নন্দন। মরা কোলে করি কেন করিছ ক্রন্দন, মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ। মরিলে মানুষ কভু বাঁচে কি কখন, সম্বর সম্বর সতী সম্বর ক্রন্দন। মরালয়ে যাহ তুমি বারাণসী তীরে, কাষ্ঠচিতা করি অগ্নি জালো ধীরে ধীরে। মরা লইয়া শৈবা গেল কাতর অন্তরে, একাকী রহিল দ্বিজ আপনার ঘরে। মরা লইয়া গেল শৈবা বারাণসী বাস, হাতেতে মুদগর করি আসে হরিদাস। হরিদাস বলে, আমি মরা দাহ করি,
মরাপতি 50 কাহন দেবে করি। হরিদাস বলে তোমা কহিনু নিশ্চয়, তোমায় যে বলি সত্য আর নাহি হয়। অন্যের ঘাটে তিনিয়া পুরাহ কুমার, বিধাতা করিল মোরে হাড়ির আচার। শৈবা বলে গোসাই বলিতে ভয়বাসী, বিধাতা করিল মোরে ব্রাহ্মণের দাসী। শৈবা বলে আজ্ঞা করো ঘাটেরও পাটনি, দিব আমি চিরিয়ায়ে বস্ত্র অর্ধখানি। অতিদিনা কাঙালিনী ভাগ্য বিপর্যয়, নতুবা আমার পুত্র মরে অসময়। এতে শুনিয়া তবে শৈবার বচন, হাতেতে মুদগর লয়ে আইসে রাজন। পড়িলেন পুত্র লইয়া শৈবা আথান্তরে, হরিশ্চন্দ্র বলিয়া যে কাঁদে উচ্চ স্বরে। প্রভু হরিশ্চন্দ্র রাজা গেলে কোথাকারে, আসিয়া দেখো মৃত আপন কুমারে। ধর্মতরে দেখো নাথ কি দশা হয়েছে, পরানো পুতুলি পুত্র ছাড়িয়া গিয়াছে। হরিশ্চন্দ্র বলি শৈবা কাঁদে বিদ্যমান, তখনই হইল সে রাজার পূর্ব জ্ঞান। হরিশ্চন্দ্র বলে রানী না করো ক্রন্দন, আমি সে হরিশ্চন্দ্র দেখো লক্ষণ। শৈবা বলে হরি হরি একই ছিল কপালে, মমরূপে পাটনি পড়িল ভূতলে। অযোধ্যায় ছিলাম যে রাজারও রমণী, এবে পরিহাস করে এ ঘাটেরও পাটনি। ধিক বিধি কি কহিব এই ছিল ভালে, ঘাটেরও পাটনি মোরে হেন কথা বলে। হরিদাস বলে প্রিয়ে বলি তব ঠাঁই, পাশরিলে সকল কিছুই মনে নাই। সোমদত্ত রাজকন্যা শৈবা তব নাম, তোমার বিবাহ প্রিয়ে আমি করিলাম। রুহিদাস নামে তব হইল নন্দন, মম রাজ্য নীল বিশ্বামিত্র তপোধন। একথা শুনিয়া রানী চাহিতে লাগিল, কপালে নিশানা ছিল তখনই চিনিল। পুত্র কোলে করি রাজা করিছে ক্রন্দন, কোথায় এরি গেলে বাপু রুহিত নন্দন। এ ধর্ম করিতে দুঃখ দিলা নারায়ণ, অগ্নিতে পুড়িয়া আজি ত্যাজিব জীবন। তখন চন্দন কাষ্ঠে সাজাইয়া চিতা, মধ্যেতে রাখিল পুত্র পাশে পিতা মাতা। যেকালে জ্বলন্ত অগ্নি দিবেক চিতাতে, হেনকালে ধর্মরাজ কহেন সাক্ষাতে। অগ্নিতে পুড়িয়া কেন ত্যাজিবে জীবন, আমি জিয়াইয়া দিব তোমারও নন্দন। এত বলি ধর্ম আসি পদ্মহস্ত দিয়া, রোহিতের সর্ব অঙ্গে দিল হাত বুলাইয়া। পদ্মহস্ত বুলাইয়া বালকের গায়, বিষ জ্বালা দূরে গেল চক্ষু মিলি যাই। হেনকালে কালু আসি বলে নৃপঠাই, তোমায় আমায় সুবর্ণের দায় নাই। ব্রাহ্মণ আসিয়া তবে বলে নৃপস্থানে, তোমাতে আমাতে দায় ঘুচিল কাঞ্চনে। রাজা বলে গোসাই করিগ নিবেদন, ব্রহ্মস্ব লইব বলো কিসেরও কারণ। রানীর হাতেতে স্বর্ণ কঙ্কন যে ছিল, তাহা দিয়া রাজা তার দায় ঘুচাইল। মুনি বলে জপ তপ সব নষ্ট কইনু, মিথ্যা রাজ্য করিয়া যে জন্ম গুঙাইনু। যেখানে আছেন হরিশ্চন্দ্র যশোধন, সেইখানে মুনি আসি দিল দর্শন। মুনি বলে শোনো হরিশ্চন্দ্র মহিপতি, আপনার রাজ্যে তুমি যাহ শীঘ্র গতি। রাজা বলে গোসাই শুনো নিবেদন, কেমন করিলা রাজ্য কহ তপোধন। মুনি বলে সে কথাই নাহি প্রয়োজন, এক্ষণে গমন করো রাজ্যেতে রাজন। স্ত্রীপুত্র লইয়া রাজা করিল গমন, প্রসন্ন মানস করি প্রফুল্ল বদন। অযোধ্যায় রাজা আসি দিল দর্শন, রাজসূয় যোগ্য রাজা করিল তখন। রাজ্যভার পুত্রেরে করিয়া সমর্পণ, হরিশ্চন্দ্র পরলোকে করিলা গমন। কুকুর বিড়ালাদি যে ছিল যেখানে, পুরীর সহিত চলে বৈকুণ্ঠ ভবনে। দেবগদাধর তাহে কুপিত অন্তরে, কহিলেন ডাকিয়া নারদ মুনি বরে। স্বর্গনষ্ট করে হরিশ্চন্দ্র নিপবর, একথা শুনিয়া মুনি চলিলা সত্তর। বিনা বাজাইয়া যায় মহাতপোধন, দেখে রথে স্বর্গরাজা করিছে গমন। মুনি প্রণমিয়া রাজা স্বর্গে যাই বলে, মুনি কোন যাও রাজা কোন পুণ্য ফলে। সুবুদ্ধি রাজাকে তবে কুবুদ্ধি ঘটিল, আপনার পুণ্য সব কহিতে লাগিল। বাপিকূপ তরাগাদি নানা স্থানে করি, দিয়াছি জাঙ্গাল আর বৃক্ষ সারি সারি। মমরাজ্য নীল বিশ্বামিত্র তপোধন, আপনারে বেচিয়া সে সুধীন কাঞ্চন। পুণ্য কথা যেই রাজা কহিতে লাগিল, কহিতে কহিতে রথ নামিয়া পড়িল। নামিল রাজার রথ দুঃখিত অন্তর, ভালো মন্দ নাহি বলে কহিল কাতর। স্বর্গে থাকি যুক্ত করে যত দেবগণ, রাজার কটক কিবা করিবে ভক্ষণ। যে শস্য সঞ্চয় করে না করিয়া ব্যয়,
হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা লয়। ক্ষেত্র হইতে যেই শস্য আনিয়া ফেলায়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা খায়। নতুন বসন রাখে করিয়া যতন, রাজার কটকে পড়ে সেই সে বসন। এ নিয়ম করিল সকল দেবগণ, অর্ধপথে হরিশ্চন্দ্র রহিল তখন। স্বর্গে নাহি গেল রাজা, মর্তনা পাইল, হরিশ্চন্দ্র রাজা মধ্য পথেতে রহিল। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদিকাণ্ডে গান হরিশ্চন্দ্র বিবরণ। জয় শ্রীরাম। নমস্কার। কৃত্তিবাসী রামায়ণের দ্বিতীয় পর্ব আজ এখানেই শেষ হলো। আপনারা যারা এতক্ষণ ধরে কৃত্তিবাসী রামায়ণের কাহিনী শুনলেন, তাদের চরণে আমার অসংখ্য প্রণাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করুন। ধন্যবাদ।